তাইওয়ানকে লণ্ডভণ্ড করার পর মঙ্গলবার স্থানীয় সময় ভোর ৫টার দিকে চীনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় ফুজিয়ান উপকূলে আঘাত হানে টাইফুন হাইকুই। এতে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। তলিয়ে গেছে ঘরবাড়ি, রাস্তাঘাট সহ প্রদেশটির বিভিন্ন শহর। জলাবদ্ধতায় চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয়রা। তাদের সাহায্যে এগিয়ে এসেছে উদ্ধারকারী দল। এদিকে হাইকুইয়ের প্রভাবে পানির নিচে ফুজিয়ান প্রদেশের আরেক শহর ঝাংঝৌ। ডুবেছে একরের পর একর ফসলি জমি। এরই মধ্যে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে ১ লাখের বেশি বাসিন্দা। দুর্ঘটনা এড়াতে মাছ ধরার নৌকাগুলোকে নোঙর করার নির্দেশ দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। তবে টাইফুনটি আঘাত হানার পর তা দুর্বল হয়ে দক্ষিণাঞ্চলীয় গুয়াংডং প্রদেশের দিকে অগ্রসর হয় বলে জানায় আবহাওয়া অধিদপ্তর। এদিকে স্পেনের মাদ্রিদে প্রবল বৃষ্টিতে প্রাণহানির পাশাপাশি কয়েকজন নিখোঁজের খবর পাওয়া গেছে। কর্তৃপক্ষ জানায়, বৈরী আবহাওয়ায় রাস্তাঘাট বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে বিঘ্নিত হয়েছে ট্রেন চলাচল। শুধু তাই নয়, নদীর পানির উচ্চতা বাড়ায় ভেঙে গেছে বেশ কয়েকটি সেতুও। মৌসুমীর সাথী, সময় সংবাদ।